আমাদের ছোট নদী, আমাদের ছোট নদী জলে কেঁপে বৈশাখ বসে তার হাতু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি দু থাল উঁচুতা থালু তার পারে চিক চিক করে বলি কাদা দেই কথা দেই কাদা তার পাশে কাশফুল ফুলে ফুলে সাদা। আমার সকল দুঃখের প্রদীপ জ্বেলে দিবস গেলে করব নিবেদন, আমার ব্যথার পূজা হয়নি সমাপন, আমার সকল দুঃখের প্রদীপ জ্বেলে যখন বেলা শেষের ছায় পাখিরা যায় আপন কুলায় মাঝে, সন্ধ্যা পূজার ঘন্টা যখন বাজে, যখন বেলা শেষের ছায় পাখি Oh.
জমিদার কালাচাঁদ রায়রা সে বছর পুষেছিল এক পাল পায়রা। বড়বাবু খাটিয়াতে বসে বসে মাছ খায়, মায়েরা আমিনা খুঁতে খুঁতে ধান খায়। হাঁসগুলো জলে চলে আঁকা পাক্কা রকমে, পায়রা জবান সবাই পকুবে। নমস্কার। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে পড়ব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, নাহায় যেন সত্যি হলো তাই, একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই। আমি তো বয়স ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে, আধার হলো মাধার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, ঘাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠল সাঁঝের তারা, মনে করো না সন্ধে হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন। নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ। মনে করো যেন বিদেশ, মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ
পালকিতে মাছগুলি দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টগ বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়া ঘুরে ঘুরে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হলো সূর্যি নামে পাটে ইলিম যেন দুজোড়া দিঘির মাঠে ধু ধু করে যে দিক পানে যায় গুণখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছো ইলিম কোথা বলছি ভয় করো না মা গো ওই দেখা যায় মরা নদী শ্রোতা আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির দ্বারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যে কারা আসছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মার মনে তুমি বললে যাস নে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলাম তাদের মাঝে ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই মাঝে হলো মাঝে শুনলে তোমার গায়ে দেবে কাঁটা কত লোকে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চোখে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে নমস্কার বনে থাকে বাঘ গাছে থাকে পাখি জলে থাকে মাছ ডালে থাকে ফল পাখি ফল খায় পাখা মেরে বাঘ আছে আম বলে পাখি গায়ে চাকা চাকা দাগ পাখি পাখি বনে গান গায় মাছ জলে খেলা করে ডালে ডালে কাক রাখে খালে বক মাছ ধরে বনে কত মাছি ওরে ওরা সব মাছি ওইখানে মৌচাক তাতে একটি মধু ভরানো নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছো বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো বরণীয় তারা স্মরণীয় তারা তবুরো বাহির দ্বারে আজ দূরদিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছ নিঃশয়ে আমি যে দেখেছি প্রতিকার হিংসত্বের অপরাধে বিচারের বাণী নীরবে নির্ভীতিতে কাঁদে আমি যে দেখিনি তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে কি যন্ত্রণায় মরছে পাথরে নিষ্ফল পাথা কুটে কণ্ঠ আমার রুদ্র আজকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় সুধায় অশ্রু জলে যাহারা তোমায় বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেশিছ ভালো নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ডাল গাছ ডাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে মনে সার কালো মেঘ ঘুরে যায় একেবারে উড়ে যায় কোথা পাগের পাকাশে
ডাইতেছে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছে কি মেরে তার ভাবে ডানা এ উড়ে যেতে মানানে বাসা পানি ফেলে তার সারাদিন ঝড় ঝড় থাকত কাপে পাতা পড়ত উড়ে জানে ভাবেও আকাশে বেরিয়ে সারাদের এড়িয়ে যেন কোথা যাবে তারপর হাওয়া যে নেমে যায় কাটা কাপা থেমে যায় ফেলে তার মন্ত্রী মাঝে হয় মাটি তার ভালো লাগে আর বার পৃথিবীর কন্তি নমস্কার
দীপের আলো সব যে হয়ে গেল কালো নিবে গেল দীপের আলো আকাশ পানে হাত বাড়াবে আহার তরে অন্ধকারে রইল পড়ে স্বপ্ন আমি ঝড় যে আমা জয় ধ্বজা তাই কি জানি সকাল বেলার চেতে কি দাঁড়িয়ে আছো তুমি কি সকাল বেলার চেতে কি দাঁড়িয়ে আছো তুমি কি ঘর ভরা মন শূন্যতারি ফুকের পরে আমি জানি নাই গো তুমি এলে আমার ঘরে যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে আমি বাইব না আমি বাইব না মোর খেয়া তরি ঘাটে গো যখন পড়বে না মোর পায়ের চিহ্ন